একটু দে। এটা আমার এক ছোট ভাই, এটা তো সেই বিখ্যাত রাকিব। এটা রবিন, নাসির, দেখি সাইফুল ভাই দিকে, এটা সাইফুল ভাই, এটা হচ্ছে সিজান, এটা আমাদের আর এক ভাই, এটা হাসিম দেখে এদিকে, এটা আমার ভাই, এটা আমার নতুন ছোট ভাই, এইটা আমাকে পারভেজ। এটা তো রবিন নি। সব নতুন পিকনিক। দাঁড়াও রাকিব, দাঁড়াও। এটা আমার ছোট ভাই রাকিব ভাই, রাকিব ভাই, রাকিবের ফ্রেন্ড।